আসসালামু আলাইকুম, হোয়াটসঅ্যাপ এভরিওয়ান, ওয়েলকাম ব্যাক টু মাই নিউ ভিডিও। তো চলে আসলাম তোমাদের জন্য নতুন একটি ভিডিও নিয়ে। তো এই হচ্ছে আমাদের বরাবরের মতো কালেক্টিং বাস্কেট। তো এটাতে আমি কালেক্ট করব আমার ভেহিকলগুলো। তো চলো দেখা যাক কি কি কালেক্ট করতে পারি। ওয়াও গাইস, আমি বলতে না বলতে একটি পেয়ে গেলাম ডাম্প ট্রাক, স্কাই কালার ডাম্প ট্রাক। খুবই সুন্দর গাইস, এটা হচ্ছে একটি ডাম্প ট্রাক। তো এটা বাস্কেটে নিয়ে নিলাম। তো এরপরে দেখা যাক আর কি কি কালেক্ট করতে পারি তোমাদের জন্য। বলতে না বলতেই আমি পেয়ে গেলাম আরেকটি, এটা হচ্ছে একটি পুলিশ পিক আপ। খুবই সুন্দর স্কাই কালার পুলিশ পিক আপ। তো চলো দেখা যাক। ওই তো একটা দেখতে পাচ্ছি, ওয়াও ওয়াও, খুবই সুন্দর একটি কার, স্পোর্টস কার স্কাই কালার। দেখো এটাতেও ব্যাক বাটন একটি সুইচ আছে, অন অফ করার সিস্টেম আছে। খুবই সুন্দর গাইস। তো এটা আমি আমার বাস্কেটে নিয়ে নিব এখন। তো এরপরে দেখা যাক আর কি কি আছে। ওয়াও ওয়াও, খুবই সুন্দর একটি হেলিকপ্টার স্কাই কালার। খুবই সুন্দর, আমার কাছে খুবই ভালো লেগেছে। তো এটা হচ্ছে একটি কামান, খুবই সুন্দর। তো এটাও বাস্কেটে নিয়ে নিলাম। তো এরপরে দেখা যাক। ওয়াও, গাছের উপরে কি এগুলো কি দেখা যাচ্ছে? এগুলো স্পুন স্পুন পেয়ে গেলাম, দুইটা চামিচ পেয়ে গেলাম। আর আরেকটা কি যেন আছে। ওয়াও, এটা হচ্ছে একটি চাকু। খুবই সুন্দর গাইস, দেখো কত সুন্দর। তো এগুলো নিয়ে নিব আমার বাস্কেটে। তো ওই তো, এটা কি? এটা হচ্ছে একটি মিনি সাইজের বাইক। খুবই সুন্দর একটি স্কাই কালার বাইক। তো এটাও নিয়ে নিলাম বাস্কেটে। তো এরপরে দেখা যাক। ওয়াও, এটা কি? এটা হচ্ছে একটি স্পোর্টস কার। খুবই সুন্দর স্পোর্টস কার স্কাই কালার। তো গাইস, আজকে আমি যতগুলো, এটাও আমি আমার বাস্কেটে নিয়ে নিব। তো আজকে আমি যতগুলো ভেহিকল কালেক্ট করলাম সবই হচ্ছে স্কাই কালার। তো এই তো পেয়ে গেলাম আরেকটি, এটা হচ্ছে একটি স্কুল বাস। এটাও হচ্ছে একটি স্কাই কালার স্কুল বাস, খুবই সুন্দর। তো আজকে আমি যতগুলো ভেহিকলগুলো কালেক্ট করেছি সবগুলোই হচ্ছে স্কাই কালারের। তো দেখো, আমি আমার কালেক্টিং আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।